সাইকেলটা যা বানিয়েছি না, কেমন করে দেখছে সবাই। এবার সাইকেলটা স্ট্যান্ড দিই। ব্যাস। এই রাজু, খাবি চুল্লু? চুল্লু খাওয়ার জন্য কেউ জিজ্ঞাসা করে? পাগলা কোথাকারে। এই যে চুল্লুখোর, কোথায় যাওয়া হচ্ছে? চুল্লু খেতে যাচ্ছি, তোর কোনো আপত্তি আছে মোটি? দাঁড়াও, চম্পাদির কাছে ফোন করে বলছি। এটা কিন্তু খারাপ হচ্ছে মোটি। তাই নাকি? কিন্তু মোটি, চম্পা তো এখানে আসতে পারবে না। এই দেখো আমার পেছনে। ওরে বাবা, পালা রে।